হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ তোমাদের জন্য নিয়ে এসেছি ছোট্ট বন্ধু চুনি চড়ুই আর দুষ্টু হাতি গজুর একটি দারুণ মজার গল্প। এক ছিল ছোট্ট এক চড়ুই পাখি, নাম তার চুনি। চুনি থাকত এক বড় গাছের ডালে নদীর ধারে এক সুন্দর গ্রামে। এই তার ছোট্ট সাজানো বাড়ি। প্রতিদিন সকালে চুনি মিষ্টি করে ডাকত, চি চি চি, উঠো সবাই, সকাল হলো। তার ডাকেই সবার ঘুম ভাঙত। হঠাৎ একদিন দুপুরে নদীর ধারে এলো এক বিশাল দুষ্টু হাতি। তার নাম গজু। গজু ছিল ভারী দুষ্টু। সে সব সময় ছোটদের নিয়ে মজা করত। গজু দেখল গাছের ডালে চুনির ছোট্ট বাসা। হাতিটা মজা করার জন্য কি করল জানো? সে গাছটাকে ধরে জোরে জোরে ঝাঁকিয়ে দিল। চুনি ভয় পেয়ে গেল। তার ছোট্ট ঘরটা ভেঙে পড়ল। কেঁদে, এই গজু ভাই, তুমি আমার ঘর ভেঙে দিলে কেন? গজু হেসে বলল, হা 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 হা, আমি মজা করলাম। তুমি তো ছোট্ট একটা পাখি, কি করতে পারো আমার? চুনি রেগে গেল, কিন্তু সে মাথা ঠান্ডা রাখল। সে ভাবল, বুদ্ধি দিয়ে বড়দেরও হারানো যায়। চুনি বলল, বড় হলে কি হবে, বুদ্ধি তো আমারও আছে। তারপর সে উড়ে গিয়ে তার বন্ধু মৌমাছি, ব্যাঙ আর পিঁপড়ার সাহায্য চাইল। সবাই মিলে গোল হয়ে মাথা মেলালো এবং একটা দারুণ বুদ্ধি খাটালো। রাত যখন গভীর, গজু নদীর ধারে আরামে ঘুমাচ্ছে। যেই না সে গভীর ঘুমে অচেতন, শুরু হলো চুনি আর তার বন্ধুদের কাজ। প্রথমে মৌমাছিরা এসে ভোঁ ভোঁ করে তার বিশাল কান টিপে কামড় দিল। গজু উফ করে উঠল। সাথে সাথে জলের কিনারা থেকে ব্যাঙরা জোরে ডাকতে লাগল, ড্যা ড্যা ড্যা। গজু কানে হাত দিল। আর সব শেষে হাজার হাজার পিঁপড়ারা এসে তার বিশাল পায়ে কামড় দিল। হা হা, যন্ত্রণায় চিৎকার করে গজু ঘুম থেকে লাফিয়ে উঠল। হা, কে আমাকে কামড়াচ্ছে? কে আমাকে জ্বালাচ্ছে? অসহ্য যন্ত্রণায় কিছু না দেখে গজু হাতি দৌড়ে নদীতে ঝাঁপিয়ে পড়ল। চুনি তখন হাসতে হাসতে বলল, দেখলে গজু ভাই, ছোটদের শক্তি এক হলে বড়রাও হার মানে। গজু নিজের ভুল বুঝতে পারল। সে মাথা নিচু করে ক্ষমা চেয়ে বলল, আমি আর কখনো কাউকে কষ্ট দেব না। চুনি হাসল আর বলল, ভালো কাজ করলে সবাই তোমাকে ভালোবাসবে। বন্ধুরা, এই গল্প থেকে আমরা একটা দারুণ জিনিস শিখলাম। কাউরো ছোট বলে তাকে অবহেলা করো না। সবাই মিলে কাজ করলে অসম্ভবও সম্ভব হয়। কেমন লাগলো বন্ধু চুনি চড়ুই আর গজু হাতির এই শিক্ষামূলক গল্পটি? কমেন্টে অবশ্যই জানিও। আর এমন আরও মজার গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা।